পটলের মা ডালগোনা ক্যান্ডি বানায় আর মনে মনে ভাবে আজকে এই ডালগোনা ক্যান্ডি দিয়ে পটলকে ফাঁসাবো। মা আমাকে দয়া করে খেলতে দাও না, আমার খেলতে খুব ইচ্ছে করতেছে। এই রোদ্রের মধ্যে তোর যদি খেলতে ইচ্ছে করে তাহলে এই ডালগোনা গেমটি জিততে হবে, তাহলে তো খেলতে যেতে দিব। পটলের মা ডালগোনা ক্যান্ডি বানিয়ে পটলকে দেয় বলে এই ডালগোনা ক্যান্ডি শেপটি দিয়ে আলাদা করতে পারিস তাহলে তুই সারাদিন খেলিস, আমি তো কিচ্ছু বলবো না। পটল অনেক চেষ্টা করে শেপটি আলাদা করার জন্য কিন্তু কিছুতেই পেরে ওঠে না। সে বলে একটা বুদ্ধি পেয়েছি। বাবা তোমার কাছে লাইটার আছে না, ফটাফট দাও তো আমাকে। কিরে পটল তুই কি বিড়ি খাওয়া শুরু করে দিয়েছিস নাকি? দাঁড়া তোর অবস্থা খারাপ করে দিব। আরে বাবা না না তুমি ভুল বলছো। ওর মা ফটাফট তুই গেলি এখান থেকে। এখন একটাই বুদ্ধি আছে, চাটা শুরু করে দিই। চাটাতে অনেকক্ষণ চেষ্টা করার পর শেপটি আলাদা করে ফেলে পটল। মা আমি শেপটি আলাদা করে ফেলেছি, আমি এখন খেলতে যাবো। তার মা বলে আমি 10 মিনিটের মধ্যে করতে বলেছি, 1 ঘন্টার মধ্যে করতে বলি নাই। যা ফটাফট গিয়ে পড়তে বস।